হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি লন অফ ম্যাচ নিয়ে চলে এসেছি। আজকের ম্যাচটি হবে 1v1 লন অফ ম্যাচ। এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। ফার্স্ট রাউন্ড তো বডি শট দিয়ে মেরে ফেলছে চান্দু। ফার্স্ট রাউন্ড ওর কাছে আমি মার খেয়ে ফেলেছি। বডি শট খেলে এখন আমি ঝাঁপিয়ে পড়েছি তার উপর। ওয়ান ট্যাপ খেলছি, সে জাতা খেলছে। দেখছেন গাইস কিভাবে জাতা মেরে দিচ্ছে। ওরে ওয়ান ট্যাপটা জোস ছিল। আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যান তাহলে আমি রেগুলার ভিডিও ছাড়বো। এমন ভিডিও ছাড়বো, এমনকি আমাদের এমন ভিডিও রেগুলার পাবেন যদি আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যান। তো বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমি একটা পার্মানেন্ট ড্রেস আপ বানাবো। আমি তো 150 দিয়েছি, আমারটা কাউন্ট হয়নি, ওরটা কাউন্ট। আবার আমরা ম্যাচে চলে গিয়েছি। ডবল মার খেবো। ওরে, আর যদি আপনারা কেউ আমার সাথে ভার্সেস করতে চান তাহলে আমাকে অ্যাড পাঠাতে পারেন। আমার আইডি কোড আমার প্রোফাইল পিকচারে দেওয়া আছে। আর আমি আমার আইডি কালেকশন একদিন দেখাবো। দুই আলা দিয়ে ঝাঁপিয়ে পড়েছি, ওয়ান ট্যাপ লাগেনি। আবারও শট দিয়েছি, ওয়ান ট্যাপ লাগেনি। এখন এসবিডি শট। ওরে ওয়ান ট্যাপ, 324 ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। আবার নিমিশে আমরা লাশ দিয়ে দিয়েছি, ওয়ান ট্যাপ লাগেনি। ওরে আবার 324 ওয়ান ট্যাপ। MP40 নিচে রে চান্দু। MP40 মায়ের খাইতে খাইতে এনিমি কান্দে দিব। মোকো ওকং নিয়ে আসছে, ওকং আর বেল নাই। এখানে আমি বুয়া নিয়ে নিয়েছিলাম। আর বুয়া নেওয়ার পরে আমি একটু বাপসাপ দেখিয়েছিলাম। আর এরকম ভিডিও যদি দেখতে আপনাদের আরো ভালো লাগে তাহলে আমাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, আর শেয়ার করতে ভুলো না কিন্তু। থ্যাংকস ফর ওয়াচিং।